আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন 82 ইঞ্চি স্যামসাং কিউ এলইডি 4K টিভি। তো আমি একটা বাসায় হোম সার্ভিসে এসেছিলাম। তো এই টিভিটা আমি খুলে দেখব আসলে মূলত কি সমস্যা। আর যেহেতু অনেক বড় টিভি, এটাকে ক্যারি করা অনেক কষ্ট। 82 ইঞ্চি এবং কার্টুন মিলে টোটালি একটা পিকআপ প্রয়োজন লাগবে এটা যদি ক্যারি করতে হয়। তো সেক্ষেত্রে আমি এটা জিজ্ঞেস করেছিলাম আগে কাউকে দেখিয়েছে কিনা, তো বলল সে যেখান থেকে ক্রয় করেছে ওনাকে দেখিয়েছিল। তো আমার সন্দেহ ছিল এটা প্যানেল, একটা সন্দেহ ছিল, সেহেতু আমি খুলে নিলাম এটা কোনো জায়গায় প্যানেলে কাজ করেছে কিনা। তো আমার সন্দেহ যাই ঠিকই হয়েছে। আমি দেখলাম এক পাশে এখানে কস্টিপ দেখা যাচ্ছে, তো সেক্ষেত্রে আমি এটা খুলে দেখব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা সিকেবি লাইন তুলে ফেলা হয়েছে, সিকেবি লাইনটা ছেড়ে দেওয়া হয়েছে। যাই হোক, এখন ঘটনা হচ্ছে এটা যেহেতু রেফ্রাইট দুটো সাইড থাকে, যেহেতু এখন একটা সাইড তোলার পরে চলার পরে যেহেতু আবার আদার্স নষ্ট হয়ে গেছে, তাইলে অপর যে একটা সাইড আছে তাহলে অবশ্যই এটা নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আলাদা একটা টিকোনার সংযোগ ছেড়ে দেওয়ার পরে কিন্তু টিভিটা অন হয়েছে, কিন্তু কোনো ধরনের হাই লো কোনো ভোল্টেজ নাই, ইনভার্টার অন হচ্ছে না। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে প্যানেল এখনো শর্ট হয়ে আছে, না হলে ইনভার্টার বসে গেছে হয়তো। এখন ভালো করে এটা দেখা লাগবে। তো যেহেতু এটা এখানে দেখা সম্ভব, এত বড় টিভি, তো আপনারা যে কোনো এলসিডি এলইডি আমার মাধ্যমে যদি সার্ভিস করতে চান, সেক্ষেত্রে আমার ডিসক্রিপশনে বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আল্লাহ।